I do this every season. I hate it when summer comes. I fall into a trap that I made by myself. Oh, and I always do. হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের রিকোয়েস্টে আমি আবারও ওয়ালটনের কিছু ফ্রিজ সম্পর্কে আপনাদেরকে জানাবো। আপনাদেরকে সব কিছু ডিটেলস, প্রাইস সম্পর্কে সব কিছু জানিয়ে দিবেন আমাদের খায়রুল ভাই। খায়রুল ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আচ্ছা, আজকে কী টাইপের ফ্রিজগুলো দেখাবেন? আজকে আমাদের ওয়ালটনের যতগুলো মডেল আছে ম্যাক্সিমাম মডেলগুলো আপনাদের সামনে উপস্থাপন করবো। আসসালামু আলাইকুম, আমি খায়রুল ইসলাম, ওয়ালটন প্লাজা বরাবরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আচ্ছা, আমরা প্রথমে আপনাকে জানাচ্ছি সবথেকে ছোটো মডেলের যে ফ্রিজটা আমাদের সচরাচর চলে, যাদের ব্যাচেলার তাদের জন্য। এই ফ্রিজটার মডেল হচ্ছে WFD 1B6। আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে অনেকগুলো কালার হয়। আপনাদেরকে একটা কালারের মতো দেখাচ্ছি। এই ফ্রিজটার ভিতরের অংশ হচ্ছে ডিপ, উপরের অংশ ডিপ, ভিতরের অংশ সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন। আর এটা নিচের অংশ নর্মাল। যারা ব্যাচেলার থাকেন তাদের জন্য এই ফ্রিজটা পারফেক্ট। আচ্ছা, এই ফ্রিজটার প্রাইস বর্তমান হচ্ছে 21,500 টাকা। আচ্ছা, আমার রেফারেন্সে যদি কেউ আসে তো আপনার রেফারেন্স আসলে আমরা ভালো একটা ডিসকাউন্ট করে দেবো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পরবর্তীতে আমরা জানাচ্ছি আপনাদেরকে এই পাশে দেখেন আর একটা মডেল WFA 23 11 সেফটি। জি জি জি, লিটার হিসাব হচ্ছে 213 লিটার, কিন্তু গ্লাস প্যানেলের মধ্যে 213 লিটার। এর মধ্যে একটা কালার আছে, একটা কালার আছে, ওকে, আর অনেকগুলো কালার আছে। আমরা পরে আমি দেখাচ্ছি। আচ্ছা, দেখেন এটা কিন্তু ডিপ নর্মাল সমান। ওকে, এটা উপরের অংশ ডিপ এবং নিচের অংশটা নর্মাল। কি 50-50? 50-50। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এর মডেল হচ্ছে WFA 23 GDEL। জি, এটার প্রাইস হচ্ছে আপনার 27,500 টাকা। এটা হচ্ছে 27,500 টাকা। জি, দেখেন। তারপরে আমরা আরেকটা মডেল দেখাচ্ছি আপনাদেরকে, WFB 2X1। এই ফ্রিজটার উপরের অংশ নর্মাল, দেখতে পাচ্ছেন। এটা উপরের অংশ নর্মাল এবং নিচের অংশটা ডিপ। দেখেন এই ফ্রিজটা কিন্তু 3টা বক্স আছে, ভিতরে ভালো স্পেস আছে। যারা ডিপ পছন্দ করেন তারা গন্ধটা ছড়াবে না, গন্ধটা ছড়াবে। এটা একটা বাড়তি সুবিধা হচ্ছে যে আপনি মাছ একটা রাখতে পারবেন, মাংস আলাদা রাখতে পারবেন, একটা গন্ধ লাগছে না। নন ফ্রস্ট নাকি ফ্রস্ট? এটা ডিপ ফ্রস্ট, আইস হবে হালকা। আচ্ছা, হালকা আইস হবে এবং খাবার তুষারের মতো হবে। জি জি। এরপরে আরেকটা মডেল দেখাচ্ছি, এই পাশে দেখেন 10 সেফটি। মডেল হচ্ছে WFD 1F3 GDEL। এটা 24,000, বর্তমান প্রাইস 24,500 টাকা। ওকে, 24,500 টাকা। 500 টাকা। যে এগুলো তো অনেক কালার হয়, ভ্যারাইটিস কালার হয়, কালার দেওয়া যাবে। দেখেন এটার ভিতর অংশ দেখেন, এটাও ডিপ নর্মাল সমান। ওকে, উপরের অংশটা ডিপ, নিচের অংশটা নর্মাল। আপনারা ডিমের হ্যাঁ যাচ্ছেন, এই যে ডিমের অংশ আছে, পানি রাখতে পারবেন, ভেজিটেবল বক্স, এই পুরোটা ডিপ। ওকে, আচ্ছা, এটা প্রাইসটা একটু বলে দেবেন। এটা প্রায় 24,500 টাকা। এটা হচ্ছে 24,500। জি, 24,500। ওকে। এরপর দেখেন ইনভার্টার টেকনোলজি, আমাদের 60% বিদ্যুৎ সাশ্রয়ী। এই ফ্রিজটা তারা নেবে 60% বিদ্যুৎ সাশ্রয়ী হবে। ওকে, এই মডেল হচ্ছে WFA 25 GDEL। আচ্ছা, এটার মধ্যে কিন্তু একটা ছোট্ট বিশেষত্ব আছে, আপনারা দেখতে পাচ্ছেন, ইনভার্টার টেকনোলজি। জি, আর এখানে আপনার হাতের মধ্যে, হ্যান্ডেলের মধ্যে একটা ইয়া পাচ্ছেন। মডেলটা ভিন্ন মডেল। জি, এই ফ্রিজগুলো কিন্তু আমরা বাড়তি স্টেবিলাইজার ইউজ করতে হবে না, কোনো স্টেবিলাইজার ইউজ করতে হবে না। জি, এই ফ্রিজটা অনেক ভালো চলে এবং 60% বিদ্যুৎ সাশ্রয়ী। ওকে, এটা প্রাইসটা কত? এটা প্রাইস 35,990 টাকা। 35,990 টাকা। 990 টাকা। তারপর আমার রেফারেন্সে আসলে অবশ্যই ডিসকাউন্ট পাওয়া যাবে, সমস্যা নাই। দেখেন এরপর আরেকটা দেখাচ্ছি, এই দেখেন এটাও কিন্তু 17 সেফটি একটা ডিজাইন। 17 সেফটি 312 লিটার। ওকে, মডেল হচ্ছে WFA 3A2 GDEL। ওকে, দেখেন এটা কিন্তু ভিতরে অনেক জায়গা, যারা বড় ফ্যামিলি তাদের জন্য অনেক ভালো হবে। দেখেন অনেক ভিতরে স্পেস, এটাও ডিপ নর্মাল সমান। আবার এই মডেলটা দেখেন, ম্যাক্সিমাম মডেল ডিপে কেসগুলো থাকে না, এই মডেলটা ডিপে আবার বাড়তে একটা কেস করছে। আচ্ছা আচ্ছা, একটা বাড়তে সুবিধা আছে এটাতে। আর দেখেন নর্মালটাও বেশ ভালো আছে, ডিপটাও বড় আছে। ওয়াও, এই ফ্রিজটার বিশেষত্ব হচ্ছে যে এটাতে ডিপে কেস করা আছে। আচ্ছা, আর আপনারা কিন্তু মানে হাতলের এখানে কিন্তু একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, দেখেন খুবই গর্জিয়াস একটা ডিজাইন। আচ্ছা, এই দেখেন এই একটা কালার, এই একটা কালার, এই কালারটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। ওকে, এগুলো তো অনেক কালার হয়, চাইলে কাস্টমার যে অনলাইন থেকে কালার পছন্দ করে আমি সিলেক্ট করে ডেলিভারি দেওয়ার সমস্যা নেই, দিয়ে দিতে পারবো। ওকে, দেখেন এরপরে দেখাচ্ছি আরেকটা মডেল, এটাও কিন্তু সেম মডেল, জাস্ট এটা সামনে ডিজাইনটা একটু চেঞ্জ। ভিন্ন। এটা হচ্ছে GDEL।
এটা জিডিএল, এটা জিডিএইচ। আচ্ছা আচ্ছা, এটার দাম একটু বেশি আছে, এটার দাম পড়বে আপনার 35,800 টাকা। এটা হচ্ছে 35,800 টাকা। জি, আর এটার প্রাইস হচ্ছে আপনার 35,400 টাকা। আচ্ছা, 400 টাকা দেবেন। যাদের যেটা ফ্রিজ পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দিলে ওনারা আপনাদেরকে কালারও ব্যবস্থা করে দিতে পারবে। দেখেন এই হচ্ছে আরেকটা মডেল, এটা 17 সেফটি, লিটারে 17 সেফটি বলে, কিন্তু লিটার হচ্ছে 209 লিটার। আচ্ছা, এটা আবার উপরে নরমাল, নিচে ডিপ। ওয়াও, দেখেন এই যে এটা কিন্তু একটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা আবার এটার মধ্যে আলাদা একটা আইসক্রিমের বক্স দেওয়া আছে, আইস বক্স দেওয়া আছে। আচ্ছা, দেখেন এটা ডিপটা কিন্তু অনেক বড়, শুধু বড় বললে ভুল হবে, অনেক বড়, অনেক বড় একটা কিন্তু। ডিপের 3টা ডোয়ার পাবেন। খুবই আধুনিক করা হয়েছে ব্যাপারগুলো, দেখেন আপনারা ড্রয়ারগুলো কিন্তু অনেক আধুনিক। আর দেখেন এই এটা আলাদা একটা আইস ট্রে আছে, আবার ট্রেও আছে, দেখতেই পাচ্ছেন। এই ফিচারগুলো ওয়ালটন ছাড়া কিন্তু আর কেউ দিচ্ছে না। না, একটা এইসব ফ্রিজে কিন্তু একটা সাথে কিন্তু আপনার বাড়তে এখন আর স্টেবিলাইজার ইউজ করতে হচ্ছে না। আচ্ছা, দুইটা মডেল, দুইটা কালার, কিনতে গেলেও 2-25-3,000 টাকা এখন স্টেবিলাইজার 1,035-90 টাকা। আচ্ছা আচ্ছা, দেখেন। আর তারপর একটা দেখাচ্ছি 18 সেফটি ফ্রিজ, সেফটি হিসাবে কিন্তু একটু বড় ফ্রিজ। হ্যাঁ, অনেক বড় ফ্রিজ, একটু বড় ফ্যামিলি তাদের জন্য কিন্তু এটা খুব ভালো। লিটার হচ্ছে আপনার 341 লিটার। আচ্ছা, 341 লিটার। জি, এটা প্রাইস 35,300 টাকা। এটা হচ্ছে 35,300 টাকা। ওকে, আচ্ছা। এরপরে একটা দেখাচ্ছে, দেখেন এই যে নিচে ডিপ ডোয়ার সিস্টেম। এটার মডেল হচ্ছে 3C3, WFE 3C3। এটা লিটার 333 লিটার। এটার উপরে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, উপরে নরমাল, খুব নিচে ডিপ। এটাও কিন্তু 50-50 ডিপ পেয়ে যাচ্ছে না। দেখেন এই দেখেন, এটা বক্সটা আরো বড়, এটা কিন্তু অনেক বড়, অনেক বড় একটা। এটা ডিপ নরমাল সমান সমান। খুবই সুন্দর একটা ফ্রিজ আপনারা দেখতে পাচ্ছেন। কালার, অনেক কালার আছে, আপনারা আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে ঢুকে কালার যদি পছন্দ করেন সেই অনুসারে মাল ডেলিভারি দিয়ে দেবে। জি জি, এটা হচ্ছে আমাদের এটা ইনভার্টার টেকনোলজির 3F5 এটা মডেল। এটা হচ্ছে 380 লিটার, 380/365। ওকে, দেখেন উপর অংশ ডিপ, অনেক বড় ডিপ। ওকে, তারপর নিচের অংশ নর্মাল। আর এটা হচ্ছে নর্মাল, নিচের পাটটা। এই পুরো অংশটা ডিপ, নিচের অংশটা নর্মাল। এটাও কিন্তু বড় ফ্যামিলি, অনেক বড় ফ্যামিলির জন্য ভালো হবে। জি, এরপরে আপনাদেরকে প্রাইসটা কত? এটার প্রাইসটা হচ্ছে আপনার 40,300 টাকা। 40,300 টাকা কিন্তু এত বড় একটা ফ্রিজ পেয়ে যাচ্ছেন। ওকে ভাই, এরপরে দেখেন এই পাশে এটা না, জি 19 সেফটি, মডেল হচ্ছে WFC 3D8। ওকে, এটা লিটার হচ্ছে 348 লিটার। এটা ওইটা ইনভার্টার টেকনোলজি। এটাও কিন্তু আপনি ইনভার্টার টেকনোলজি পেয়ে যাচ্ছেন। দেখেন এটা উপর অংশটা ডিপ, বিশাল একটা সাইজ কিন্তু ডিপটার মধ্যে। হ্যাঁ, নিচের অংশটা নরমাল। ওকে, এবং আমি যতটুকু জানি ওয়ালটন কিন্তু মানে 100% আপনাদের ওয়ারেন্টি এটা হ্যাঁ, আমাদের কম্প্রেসারের গ্যারান্টি 12 বছর। 12 বছরে কিন্তু কম্প্রেসার গ্যারান্টি। অন্যান্য পার্টস ওয়ারেন্টি পাবেন 4 বছর। জি জি, হোম সার্ভিস 1 বছর, সার্ভিস ফ্রি 5 বছর। জি জি, ওকে। এরপরে দেখাচ্ছি 14 সেফটি, সেফটি হিসেবে 14 সেফটি, মডেল হচ্ছে 2B6। কিন্তু ভালো করে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, উপরে এটা উপরে নরমাল, নিচে ডিপ। দেখেন এটা 4টা বক্স, এবং বক্সগুলো বড় বড়ই আছে। বক্সগুলো বড় বড়। যারা ডিপ ডোয়ারে ডিপ পছন্দ করেন, নিচে ডিপ পছন্দ করেন, তারা এই ভিডিওগুলো করতে পারেন। ওকে, মানে আপনারা যে যেমন ডিমান্ড এখানে পেয়ে যাচ্ছেন। ওকে, এরপর এটা হচ্ছে প্রাইসটা কত পড়বে? এটা প্রাইসটা 2B6 এর প্রাইস পড়বে আপনার 33,400 টাকা। এটা হচ্ছে 33,400। 33,400। ওকে, 2D4 সব থেকে মানে বেশি তো চলে যে ফ্রিজটা, একসময় মুড়ির মধ্যে চলতো এই ফ্রিজটা, এখন অনেক চলে এটা 2D4। আপনার 4,000 সেফটি। এখন কিন্তু ওয়ালটন এটা 70% মার্কেট প্লাস আমাদের দখল করা আছে। আচ্ছা, মার্কেটের। এটা প্রাইসটা কত পড়বে? এটা প্রাইস পড়বে আপনার 29,300 টাকা। এটা হচ্ছে 29,300 টাকা। এটা হচ্ছে একটু মিডিয়াম বাজেটে যাচ্ছে। WF 2D4 GD, আর এটা হচ্ছে GDEL, সেম মডেল, শুধু একটু মডেল ভিন্ন আছে, সেম লিটারের একই জিনিস, জাস্ট আপনার 600 টাকা ডিফারেন্স চেঞ্জ হচ্ছে। এটা GD, এটা GDEL। ওকে, এরপরে দেখেন এই যে আরেকটা মডেল আছে 2EO 255 লিটার, 250/240। আচ্ছা আচ্ছা, 14 সেফটি বলে।
উপরে ডিপ নিচে নরমাল। খুবই সুন্দর একটা ডিজাইন। এর আবার ডিপ নরমাল সমান সমান 50-50 50-50 ডিপ এবং নরমাল পেয়ে যাচ্ছে। দেখেন এরপরে দেখাচ্ছে আপনাদেরকে আরেকটা 11 সেফটি। 11 সেফটি অনেকগুলো কালার আছে আমাদেরকে। এটা 11 সেফটি, এটা 11 সেফটি, এটা 8 সেফটি। যারা এক কালারের মধ্যে পছন্দ হয় তারা কিন্তু এটা ডিজাইনটা দেখতে পারেন। এই দেখেন এই পাশে 11 সেফটি। ওকে, অনেক কালার আছে, কালার শেষ নাই। এটা হচ্ছে আরেকটা মডেল WFB 2B3। ওকে, এটা 50-50 ডিপ নরমাল সমান সমান। যারা একটু মিডিয়াম বা একটু ছোট ফিস চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা খুব সুন্দর হবে। অনেক কালার আছে, কালার দেওয়া যাবে। আচ্ছা, দেখেন এরপর দেখেন আমাদের এটা 14 সেফটি ফ্রিজ, এটা 14 সেফটি ফ্রিজ। আপনি কিন্তু অনেক অনেক কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা 13.5 সেফটি, এটা 14 সেফটি। আচ্ছা, আমাদের ডাবল ডোরের ফ্রিজ কিন্তু অনেকে পছন্দ করেন। অনেকে ডাবল ডোর পছন্দ করেন, আবার অনেকে একটু ভয় পান যে ওয়ালটন দেখে কোনো প্রবলেম, কিন্তু না আমাদের এটা মার্কেটে অনেক ডিমান্ড আছে, অনেক চাহিদা আছে মার্কেটে। জি জি জি, যাদের ডবল ফ্রিজগুলো অনেক পছন্দ তারা কিন্তু এই ফ্রিজটা দেখতে পারেন। 563 লিটার। আচ্ছা, আপনার কিন্তু স্পেসিফিকেশনটা আমি আপনাদেরকে ভালো করে দেখাই দিচ্ছি। ওকে, ইনভার্টার টেকনোলজি 563 লিটার। আচ্ছা, দেখেন এই বাসটা নরমাল, খুবই সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন। ওকে, আর দেখেন এই বাসটা ডিপে প্রচুর জায়গা আছে, অনেক জায়গা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। খুব ডিমান্ডিং এবং একটু লো প্রাইসের মধ্যেও কিন্তু খুব ভালো একটা। অন্যান্য ব্র্যান্ডের থেকে আমাদের কোয়ালিটি ভালো করছে, প্রাইসটা একটু খুব কম করছে। জি জি। আচ্ছা, এটা প্রাইসটা কত পড়বে? এটার প্রাইস হচ্ছে আপনার 78,300 টাকা। 78,300 টাকা। তারপর আপনারা যাদের দরকার হবে অবশ্যই এটা কিন্তু টাচ সিস্টেম, আর এটা কিন্তু আপনারা টাচ পেয়ে যাচ্ছেন। ওকে জি ভাইয়া, তো আজকের মতো এই পর্যন্তই। আরেকটা অফারের কথা বলেছিলেন যে 50। আমাদের এখন বর্তমানে একটা অফার চলতেছে 50% ডিসকাউন্ট। এস.এম.এস এর মাধ্যমে পেতে পারেন 50% ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, এই দেখেন আমাদের একটা কাস্টমার অলরেডি পেয়েছে। আমরা গত মাসে এই মাসে 17 তারিখে পুরস্কার দিয়েছি। আচ্ছা, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন এই পুরস্কারটা আমরা এই 17 তারিখে দিয়ে দিছি। আচ্ছা আচ্ছা, কাস্টমার 13.5 সেফটি ফ্রিজ কিনে এই পুরস্কারটা পেয়েছে 50% ডিসকাউন্ট। ওকে, তো ঠিক আছে ভাইয়া, আজকে এ পর্যন্তই। আপনাদেরকে অনেকগুলো ফ্রিজ দেখাই দিলাম। তো যাদের যেগুলো প্রয়োজন হবে ভাইদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে জানিয়ে দিবেন। আমাদের ফোন নাম্বার 016183165 এই নাম্বারে। আর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 01933 29 35 74। তারপর আমি ডিসক্রিপশনে এবং ডিসপ্লেতে নাম্বার দিয়ে দিব, ভাইদের সাথে যেন আপনারা খুব ইজিলি যোগাযোগ করতে পারেন। তো আজকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।